চুল্লুগুলো লুকিয়ে রাখি চম্পা যদি না দেখতে পারে। চম্পা রাজু চুল্লু খাচ্ছে। এই তোতা পাখি চুপ থাক, বেশি কথা বলস তুই। এই চম্পা কোথা থেকে আসলো? তুই আবার চুল্লু খাচ্ছিস, তো চুল্লু সব ফেলে দেবো আজকে। চম্পা চুল্লুগুলো ফেলে দিও না। আমি তো আগে থেকেই বোতল দিয়ে রাখছিলাম। চুল্লুগুলো কি গ্রাম, আবার চুল্লু খাচ্ছিস? সব চুল্লু ফেলে দেবো, দাঁড়াও আগে পচাকে মেসেজ পাঠিয়ে দেই। এই রাজু ডাকছে, তো সব চুল্লু ফেলে দেবো আজকে। চুল্লুগুলো আসলেই মজা অনেক। এই পচা উপরে মই দে, চুল্লুগুলো অনেক ভালো। নেবার দেখতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও।